দেখি লুকিং গ্লাস ঠিক আছে কিনা, এটা ঠিক আছে কিনা। আচ্ছা তাহলে কি শুরু করা যাক নাকি? হায় রে, মানে अबे साले कहाँ से आते हैं? মানে এরা ঠিক মতো করতে পারে না। যাই হোক, সাহস ওয়াইটিতে স্বাগত। Hello guys, this is my very first vlog and guess what? I finally got myself a brand new bike. The Yamaha FZS version 2 Dark Knight. well, আমি বেশ কয়েকদিন যাবত ধরে চিন্তা করতেছিলাম যে একটা বাইক নিব। আচ্ছা। and finally অনেক অনেক চিন্তা ভাবনা আর বাজেটের উপরে ডিসাইড করি যে এই বাইকটা নিচ্ছি। You think we need one more? Oh look, the infamous or the mainstream 300 feet tunnel or whatever it is. এখানে নামটাও দেখেন। এনিওয়েজ, সো যেটা বলতেছিলাম, অনেক চিন্তা ভাবনার পর ডিসাইড করি এই বাইকটা নিব। এখন কেন নিছি, এটার জন্য আমাদের কিছু তথ্য সংগ্রহ করতে হবে। Yamaha FZS version 2 Dark Knight FI double disc. Well, এই বাইকটার ব্যাপারে কিছু বলি। এই বাইকটা হচ্ছে 150 সিসির। Well, to be honest, somewhat around 149 point something cc, which generates a maximum power of 13 horsepower at 8000 rpm, or its maximum torque is 12.8 newton meter at 6000 rpm. এটার মাইলেজটা কোম্পানি ক্লেম করে যে সিটি রাইডে 40 কিলোমিটার পার লিটার পাবে। এখন কতটুকু সত্যি এটা তো আমি রাইড করার পরেই বুঝতে পারবো। আর হাইওয়েতে নাকি 45 কিলোমিটার পার লিটার। ওয়েল, টাইম উইল টেল, only one way to figure out. আর সাথে এটার আছে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম উইথ টিউবলেস টায়ার্স। এটার বেস্ট লুপ অথবা ইঞ্জিন অয়েল হচ্ছে মোবিল রেসিং 40 10W40। এটা কোম্পানি থেকে রেকমেন্ড করে দেয়। ওয়েল, আমার 4 বার ড্রেন করতে হবে উইদিন 2000 কিলোমিটার, সো আমি প্রবাবলি আই উইল go for some other options. Let's see. Front brake diameter টা হচ্ছে 288 mm আর rear brake diameter হচ্ছে 220 mm. টায়ার সেকশন হচ্ছে সামনেরটা হচ্ছে 100/80 আর পিছনেরটা হচ্ছে 140/60। ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, বাট 12 লিটার থেকে মনে হয় 2 লিটার রিজার্ভে থাকে। সো রেকমেন্ডেড হবে 2 লিটার থাকার সত্ত্বে আপনারা ফুল ট্যাঙ্ক ফিউল আপ করেন, বেটার হবে। তাইলে এফআই যেহেতু ইঞ্জিন, সেই ক্ষেত্রে আপনার বাইকটা আপনাকে ভালো পারফর্মও করতে সাহায্য করবে। অনেকে বলবে যে এই বাইকটা 25 সালে এসে কেন নিয়েছেন, এবিএস নাই, লো টর্ক, থ্রটল রেসপন্স কম, or কুইক থ্রটল নাই লাইক 4V or other things. বাত তো সহি বাট অনেস্টলি স্পিকিং, আপনার বাজেট কতটুকু, আপনার রিকোয়ারমেন্ট কতটুকু, সবকিছু বিবেচনা করেই আপনি একটা বাইক নেবেন। অ্যান্ড মধ্যবিত্তদের জন্য বাইক কেনা বা গাড়ি কেনা, ইটস কাইন্ড অফ লাইক আ ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। And ওই ইনভেস্টমেন্টটা অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টে চলে যেতে থাকে উইদাউট ROI, which is return on investment. বাত তো সহি So it's nothing but a liability. But if you can maintain it, maintenance cost খুবই কম হয়ে যাবে। আর সিট হাইট হচ্ছে 790 মিলিমিটার আর ওয়েটটা হচ্ছে 133 কেজি উইদাউট পিলিয়ন, আই গেস। এটার হচ্ছে ট্রান্সমিশন টাইপ হচ্ছে ম্যানুয়াল, নাম্বার অফ গিয়ার্স হচ্ছে 5, আর ক্লাচ টাইপটা হচ্ছে উইথ মাল্টিপল ডিস্ক, ড্রাইভ টাইপটা হচ্ছে চেইন ড্রাইভ। আচ্ছা, এগুলো বলা লাগবে না। আর টপ স্পিড কোম্পানি ক্লেম করতেছে যে এটা 120 কিলোমিটার পার আওয়ার যায়। আমি হয়তোবা বাইকটা কেনার আগে ভিডিওতে দেখছিলাম কয়েকটা রাইডার 131 নাকি 32 কিলোমিটার পার আওয়ার রিচ করছে টপ স্পিড। এই ছিল বাইকের বেসিক স্পেসিফিকেশনস। এটা আই থিঙ্ক সবাই জানে। ओ भाई मारो मुझे मारो। তবে আমি যখন কিনেছি এই বাইকের একটা অফার চলতেছিল, সো আই গট ইট অ্যাট লাইক 2,37,500 টাকা প্লাস রেজিস্ট্রেশন ফি। ফার্স্ট টাইম বাইক কিনতেছি, ইটস মাই ফার্স্ট বাইক, সো ঝামেলা চাইনি, শোরুম থেকে করে ফেলেছি। সো আমি কেন এই FZS ভার্সন 2 ডার্ক নাইটটা নিই? Well, first of all, look at this bike. ঠিক আছে, আই মিন এটা ককপিটটাই আমার কাছে অনেক একটু ডিফারেন্ট লাগে। আই মিন ডিফারেন্ট বলতে গেলে ভালোই লাগে আর কি। নেকেড সেগমেন্টে এই বাইকের যে ককপিটটা, এটা আমার কাছে খুবই ইন্ট্রিগিং লাগে। অ্যান্ড এই একটা বাইক কমিউটার বাইক হিসেবেও ইট হ্যাজ দিস স্পোর্টি অ্যাগ্রেসিভ লুক, নট অ্যাগ্রেসিভ বাট ইট হ্যাজ দ্যাট মিনিমাল স্পোর্টি লুক। বাত তো সহি And এটার যে কালার, it's like Batman's daily ride for Dhaka traffic, except instead of fighting crime, এই bike দিয়ে I have to fight buses, rickshaws and drivers who think the road belongs to them. मस्त जोक मारा रे ये हंस रे हलकट हंस I was choosing between few models, but এইটা
এইটা সিটি রাইড, ফিউল ইকোনমি অ্যান্ড অফকোর্স দ্য লুকস, এই সবগুলোর জন্য ইটস I mean amazing, ঠিক আছে? I literally bought a gentleman in black. আচ্ছা, এখন যেহেতু বাইক নিছি আর আমি ফাইনালি ঢাকার মধ্যে বাইক চালাচ্ছি, সো buckle up, sit back and let's enjoy this traffic jam together all over Dhaka. By the way, যেহেতু রাইড করছি, let's share some of my experiences. So আমি যখন প্রথম বাইক রাইড করা স্টার্ট করি, বিশ্বাস করবেন না, এমনও 3-4 বার হয়েছে যেখানে আমি মানে একদিনে মানে একদম ট্রাফিকের মাঝখানে বাইক স্টল করছি। আমি বাইক চালানো শিখেছি হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ডের বাইক থেকে, আর আমার একটা মামার কাছে বাইক ছিল, সে বাইকটা নিয়ে আমি চালিয়েছি। অ্যান্ড বিশ্বাস করবেন না, মামা আমার পিছিয়ে বসা ছিল যেদিন আমি এই স্টলটা করছিলাম, মানে হি ওয়াজ লাইক No! God, please, no! No! embarrassed, literally embarrassed, ঠিক আছে? আমি যখন বাইকটা স্টল করি, ভাই পিছে যে সবাই হং করা স্টার্ট করছিল, মানে মনে হইতেছিল আমি বাংলাদেশের ইকোনমি নষ্ট করতেছি। I mean ভাই একটু ধৈর্য ধর, একজন নতুন বাইক চালানো শিখতেছে, এটা তো কাম অন ম্যান। এনিওয়েজ, এখন চালানোর সময় I feel like I know what I'm doing. Even though I'm still scared of buses squeezing me. But you know, no risk, no reward. So yeah, you gotta gamble. And you gotta move on. You gotta live your life. এখন যেহেতু চালাচ্ছি, this is just the beginning. Once I cross 1000 kilometers, I'll take the bike on highways and show you guys the real fun. নরসিংদীতে যাওয়ার প্ল্যান আছে, maybe select. What do you think? আপনারা কমেন্ট করেন, বলেন কোথায় যাওয়া যায়। Anyways, এই লোকটা কি করতেছে আমি বুঝতেছি না, আস্তে আস্তে এভাবে হাঁটতেছে কেন? আমাকে কি ধরে কি চিন্তাই করবে নাকি বুঝতেছি না। যাই ভাই, ভাগি। Let's get back to the bike. The seat. Well, let's just say it's better than most bus seats in Dhaka. ঠিক আছে? It's quite comfortable. See, FZS version 2 বাইকটাকে বেসিক্যালি দুটো কারণের জন্য অনেক হাইপ আপ করা হয়েছিল, and it is living up to its expectation so far. যতগুলো ইউজার্সদের কাছ থেকে জেনেছি। First of all, it's braking. I mean, braking, it's amazing. भाई मजा आया। কমফর্ট, ওয়েল কমফর্টের ব্যাপারটা আমি পরে আসবো, আনলেস অ্যান্ড আনটিল আমি একটা লং ট্যুর না দিই বা একটা শর্ট ডে লং ট্যুর না দিই, আমি এই কমফর্টের ব্যাপারটা এখনো ক্লিয়ারলি বলতে পারবো না। बात तो सही है। বাট হোপফুলি সেকেন্ড ব্লগে আমি বলে ফেলবো। আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়। আর অনেস্টলি স্পিকিং, বাইক চালানোর যে মজাটা, এই বাইক চালানোর মজাটা হচ্ছে আপনার কিছু কর্নারিং আছে, গুড ব্রেকিং, অ্যান্ড দেন অ্যাক্সেলারেশন, ওভারটেকিং, বাট অবশ্যই টপ স্পিড, সব কিছু মিলিয়ে একটা বাইক চালানোর একটা এক্সপিরিয়েন্স। ইট হ্যাজ দিস মেশিন, রাইট? গাড়ি বাইক দুটোই চালানো হচ্ছে একটা থ্রিলার ব্যাপার। আর যখনই আমরা এইসব জিনিস করবো, অবশ্যই সেফটি মেইনটেইন অ্যান্ড কশাস হয়ে আমাদের এইসব জিনিস চেজ করতে হবে। See, I love speed, alright? I love driving, I love riding bikes for now. Like, এখন তো I just got into bikes and I think I've started loving it. So, সব কিছু আমাদের দেখে শুনে করতে হবে। আর আমার নেক্সট ব্লগস গুলোর মধ্যে একটার মধ্যে আমি হয়তো বা আপনাদেরকে বাইকের একটা রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করে ফেলবো, যে এটা ব্রেকিংটা অ্যাকচুয়ালি কতটুক ভালো। ফার্স্ট ইমপ্রেশন তো ভালোই হয়েছে, বাট আফটার ফিউ কিলোমিটার্স ব্রেকিং, কমফর্ট অ্যান্ড কর্নারিং, টপ স্পিড, অ্যাক্সেলারেশন কেমন, এই বাইকের কিছু ফিচার্স আমি তুলে ধরতে পারবো। অ্যান্ড আশা করি যে অনেকে তাদের এই বাইকের প্রতি যেসব কনফিউশন বা অ্যাজাম্পশনস আছে সেগুলোর ব্যাপারে ক্লিয়ার হবে। সো ভিডিওটা এখন যেটা আপলোড করছি, এটা হচ্ছে বেসিক্যালি আমার ফার্স্ট ব্লগ। আর এটা আমি বাইকটা কেনার পর যখন চালিয়েছি, মানে ফার্স্ট টেস্ট রাইড অর হোয়াট এভার ইট ইজ, এইভাবে আর কি নিয়ে যাচ্ছি। তো চিন্তা করলাম বাইকটাকে নিয়ে যাওয়া উচিত 300 ফিট। ওহ লুক, উই আর ব্যাক টু দিস 300 ফিট টানেল অ্যাগেন। 300 ফিট যাওয়ার আগে আই থিঙ্ক আমি গাজীপুর গিয়েছি, অথবা এই রাইডটার পরে আমি গাজীপুর গিয়েছিলাম। যখন এটা ওরা কি করতেছে, वाह क्या सीन है। এনিওয়েজ আপলোড হবে ব্লগটা, ততদিনে মনে হয় কাইন্ড অফ লাইক 500-800 কিলোমিটার আমি চালিয়ে ফেলেছি। সো ফার আমি এখনো কোনো টপ স্পিড চেস করি নাই, কোনো ক্রেজি ওভারটেক্স করি নাই, ऐसे तो नहीं होता है। except for maybe 1 or 2. अच्छा।
বেসিক্যালি আই এম স্টিল বেবিং ইট। ठीक है समझ गया। যদিও লো স্পিড আমি চালাচ্ছি, ইট ফিলস স্মুথ অ্যাট টাইমস। হঠাৎ করে এটার ভাইব্রেশন শুরু হয়, প্রবাবলি বিকজ ইটস আ নিউ বাইক, ইঞ্জিনটা এখনও ঠিক মতো খেলে নেই। বাট লাইক আই সেড, আমি মাত্র 500 থেকে 800 কিলোমিটার হয়তো বা এতক্ষণে চালিয়ে ফেলেছি। ততদিনে প্রবাবলি এই প্রবলেমটা আমার ঠিক হয়ে যাবে। এটার বিষয়ে আমি বলবো হচ্ছে সেকেন্ড ব্লগ যেটা আমি আপলোড করব। অনেকে বলে যে এই বাইকটা নাকি কচ্ছপ। এটা হচ্ছে একটা ডেইলি কমিউটার বাইক, সো এটাতে ডেফিনেটলি আপনি রেস টেস্ট করতে পারবেন না, रुको जरा सबर करो। বাট মডিফিকেশনস করলে একটু যাত্রা হইতে পারে। বাট কমিউটার বাইক হওয়ার সত্ত্বেও এই বাইক দিয়ে নাকি অনেকে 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 স্টান করে। समझ रहे हो? चलो जाके इलाज कराओ। আই থিঙ্ক এই বাইকটা নেওয়া আমার জন্য খুবই দারুণ একটা ডিসিশন হবে যদি আমি এটার কিছু ফিচার্স দেখাতে পারি। আচ্ছা, এরা কি কাপল নাকি? सब क्या देखना पड़ रहा है? কিউটিস। এনিওয়েজ, আমার লাইফে তো এরকম কোনো এনজয়মেন্ট বা এন্টারটেইনমেন্ট নাই ভাই। बड़ा हरामी हो बेटा। কাজ করি, খেলাধুলা করি, আর এখন বাইক কিনছি, বাইক নিয়ে এখন দৌড়াদৌড়ি করতে হবে, এই আর কি। প্রত্যেকটা বাইক একটা স্পেসিফিকেশনস নিয়ে মার্কেটে ছাড়ে, আর কোম্পানি হচ্ছে ওই জিনিসগুলো বুঝে শুনে কম্প্যাটিবিলিটি কি, প্রত্যেকটা কম্পোনেন্টের সাথে কোন কোন কম্পোনেন্ট অ্যাড করলে কতটুকু পারফর্ম করবে সেসব জিনিস রিসার্চ করার পর ফাইনাল মডেল তৈরি করে ওইটা মার্কেটে ছাড়ে। অ্যান্ড যে মডেলটা ছাড়বে তারা প্রাইস অনুসারে কি কম্পোনেন্টস দিচ্ছে কিনা সেটাও তারা দেখে এবং রিসার্চ করে তারা মার্কেটে লঞ্চ করে। बात तो सही है। সো ডেফিনেটলি যে কোম্পানি এত বছর ধরে বাইকটাকে লঞ্চ করতেছে, আর এই বাইকটা যে এখনো লঞ্চ হতেছে, সে 2017 or 18-19 থেকে লঞ্চ করে যাচ্ছে, এখনো চলতেছে, তার মানে কি अरे कहना क्या चाहते हो? বাইকটার মধ্যে এমন কিছু আছে যেটা এখনো ডিমান্ড আছে। बात तो सही है। সো বেসিক বিজনেস অর ইকোনমিক্স হুইচ ইজ ডিমান্ড থাকলে সাপ্লাই দিতে হবে। অনেস্টলি স্পিকিং, ইটস আ মেশিন। আমি অনেক কম বয়স থেকে গাড়ি চালিয়েছি। অলমাইটে আমার বাবা মাকে ওই তৌফিক দান করেছিল, যেটার কারণে আমি বাবা মার তৌফিকের থ্রুতে গাড়ি চালানোর একটা সুযোগ পাই। একটা মেশিন, ইট হ্যাজ আ লট অফ পটেনশিয়াল। একটা বাইক বা একটা গাড়ির স্টক হিসাবে দিয়ে দিবে, তার মানে এই না যে ওই বাইক বা গাড়ির পটেনশিয়াল অতটুকু পর্যন্ত। ইউ ক্যান অলওয়েজ টিউন ইট অ্যান্ড টুইক ইট, ইউ নো, ইন টার্মস অফ পারফরমেন্স। সো আমার যদি বাইকের মনে হয় যে পারফরমেন্স ল্যাক করতেছে, দেয়ার আর ডেফিনেটলি ওয়েজ টু এনহ্যান্স দ্য পারফরমেন্স অফ আ বাইক। এটা যে কোনো বাইক হতে পারে, যে কোনো গাড়ি হতে পারে। সো ইয়াপ, এটা জাস্ট দুটো ফ্ল পেয়েছি। देखा आपने लापरवाही का नतीजा। रुको जरा सबर करो। প্রথমেরটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর নিয়ে। ওয়েল অনেস্টলি, আপনি যদি ভালো রাইডার হয়ে থাকেন, আপনার যদি রাইডিং এক্সপিরিয়েন্স ভালো থাকে, এটা অত ম্যাটার করে না, চালাতে চালাতে এটা অভ্যাস হয়ে যাবে। ओके। আর আরেকটা হচ্ছে লো টর্ক। এখন আপনি যদি হাইওয়েতে উঠেন সেক্ষেত্রে লো টর্কটা লাগতে পারে, যদিও আমি এখনও উঠি নাই, সেক্ষেত্রে কমেন্ট করতে পারছি না। থ্রটল রেসপন্স, এটা খুবই জেন্টাল ইউ কুড সে, যদিও আমাদের অনেক কিছু মেনটেন করতে হয় একটা বাইক ঠিক মতো থাকার জন্য। আর হচ্ছে দ্য ব্রেকিং, ও মাই গড, ব্রেকিংয়ের ব্যাপারে আমার অবশ্যই বলতে হবে, দ্য বাইট। भाई मजा आया। যদিও এটা একটা নন এবিএস বাইক, বাট এটার ব্রেকিং মনে হয় না। আই মিন, ইফ ইউ নো হাউ টু ব্রেক, ইউ ক্যান ব্রেক, আনলেস কপাল খারাপ হয় আর কোনো ইউনো আনইভেন্টফুল। ভাই এত হর্ন কেন দিচ্ছে? এনিওয়েজ, আনইভেন্টফুল ইনসিডেন্টের সাথে আপনার দেখা হয়ে যায়। বাট আমাকে আমার বড় ভাই বলেছে, প্লাস এই জিনিসটা আমি অনেক আগের থেকেও জানতাম, সেটা হচ্ছে ইটস নট হোয়াট ইউ রাইড অর ড্রাইভ, ইটস হাউ ইউ রাইড অর ড্রাইভ ইট। সো দেয়ার ইউ গো। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করতেছি, আপনাদের কি মনে হয় বাইকের কি নাম দেওয়া যায়? ডার্ক নাইট তো হচ্ছে অফিসিয়াল নেম, বাট আই ওয়ান্ট সামথিং পার্সোনাল। ড্রপ ইউর সাজেশনস ইন দ্য কমেন্টস। যদিও মনে হয় আমি এই বাইকের নামটা অলরেডি সেট করে ফেলছি, বাট লেটস সি। It's 11:16 PM। বাসা থেকে ফোন আসছে, বলছিল বাজার করতে হবে, অ্যান্ড আমার পাশে একটা পুলিশ ভাই আছে, বাজার করতে আসছে। এখন দেখা যাক। সালাম আলাইকুম। এই তো কি আবার বৃষ্টি বৃষ্টি পড়ে নাকি? বোম্বু মরিচ কত করে খালি? বাসা পর্যন্ত যাইতে পারলে আরো বেশি যাইব। এত বেশি রাখবো না। Don't you worry about a thing, oh no. Every day is just a brand new start. Just follow your heart. So many dreams are waiting for you. Sing hey, it's okay.
Alright guys, that's my first ever motovlog. Nothing crazy today, just enjoying the ride, sharing my thoughts and getting stuck in the beautiful Dhaka traffic with you all at times. If you enjoyed hanging out with me and my dark night, don't forget to like, comment and subscribe. More rides coming soon. Till then, ride safe and stay blessed. Dark Knight signing out, but Jam never signs out.